আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি আপনাদের প্রাকৃতিক একটি দৃশ্য দেখাতে। দেখেন কত সুন্দর ধান, তারপর হচ্ছে খেজুর গাছ, রাস্তার ভিতরে কত সুন্দর ফুল। আমার দেখে অনেক ভালো লাগলো। দেখেন কত সুন্দর একটি ফুল গাছ। এই দেখেন কৃষ্ণচূড়া ফুল গাছ। রাস্তার পাশে এত সুন্দর ফুল দেখে আর আমার মাথা কাজ করছে না, এই জন্য এসে আমি একটু চিনে নেব। সুন্দর অনেক ফুলগুলা, আমার তো অনেক ভালো লাগছে। বিশেষ করে যে জিনিসটা সচরাচর এগুলো আমি দেখি না সহজে, এই জন্য আমার অনেক ভালো লাগতেছে। রাস্তাটা অনেক সুন্দর, মানে পুরা জায়গাটাই পুরো সুন্দর, বলে বোঝাতে পারছি না। আমার এত ভালো লাগতেছে, আমি যেদিকে তাকাই ওদিকেই এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি কখনো দেখিনি কৃষ্ণচূড়া গাছ। এত ভাল লাগতেছে আমার, পুরাই সুন্দর। আমার এত ভাল লাগে, পুরো কৃষ্ণচূড়া গাছটা পুরাই অনেক সুন্দর। এই রাস্তাটা মনে হচ্ছে যে আমাকে স্বাগতম করার জন্য পুরো লাল কার্পেট বিছিয়ে দিছে, এরকম মনে হইতেছে। এত সুন্দর, মানে একবারে বলার বাহিরে, বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। আমি কখনো কাঁঠাল কাছে থেকে দেখিনি, ধরতে পারিনি। কাঁঠাল আমি কখনো দেখিনি। কাঁঠাল দেখছি কিন্তু উপরে দেখছি, একবারে এইখান পর্যন্ত দেখি নাই। এত সুন্দর, আমি এত কাছ থেকে বা ধরে আমি পারিনি গাছ থেকে একবারে ধরে কাঁঠাল। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এটা আমি এতদিন জানতাম না। অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখতে অনেক কাঁঠালগুলো সুন্দর। দেখেন এটা কিরকম।